ওগো সাগর কন্যা, তোমার সাথে সদা থাকি। দেখি তোমার ঢেউয়ের তরঙ্গ, আমার নাও বাইয়া যায় তোমার ঢেউয়ের তালে তালে। কখনো উথাল পাথাল তো কখনো শান্ত হয়ে বয়ে যায়। আমি প্রায় দিনই পাড়ে বসে বালুকার উপর রং তুলির সরঞ্জাম রেখে তোমার ঢেউয়ের নাচ দেখে দেখে তরঙ্গের ছবি আঁকি। তোমার সাথে কবে ভাব করেছিলাম বলো তো, মনে পড়ে? একবার ছবি আঁকবো বলে ইজেলটা দাঁড় করিয়ে ক্যানভাসের গায়ে ব্রাশ চালাচ্ছিলাম। সেই সময় তোমার ঢেউ বারে বারে এসে আমার পায়ের কাছে আছড়ে পড়ছিল। কিছুতেই ছবি আঁকতে পারিনি সেদিন। একদিন আলো আঁধারে তোমার বুকের থেকে সূর্য ওঠার ছবি আঁকবো, তাই অন্ধকারে এসে দাঁড়িয়েছি। হঠাৎ তোমার শান্ত ঢেউয়ের শীতল স্পর্শে প্রাণে পুলক জাগালো। সেদিন তোমাকে আমি আমার প্রেয়সী করে নিলাম। মাতোয়ারা হয়ে একান্ত আমার করে তোমার নাম রাখলাম সাগর কন্যা। তুমি জলপরি হয়ে আমায় দেখা দেবে এই আশায় রোজ সাগর পাড়ে এসে অপেক্ষায় থাকি। তুমি দেখা দিলে মুগ্ধ হয়ে তোমার ঢেউয়ের নাচ দেখি। আমার রং তুলিতে তোমার রূপের বর্ণনা করার সাথে সাথে কখনো বা গানের কলি বেরিয়ে আসে, কখনো বা কবিতা। আশেপাশের লোকে তাই আমাকে কখনো সখনো পাগল বলে। পাগল প্রেমিককে তো অনেক কিছুই বলে কয়। জানো, একদিন মনে হলো তুমি হাত ছানি দিয়ে ডাকছ, তাই তোমাকে স্পর্শ করব বলে এগিয়ে গেলাম। কিন্তু কিছুতেই তোমায় ছুঁতে পারলাম না। ছুটে গেছিলাম অনেক দূর তোমাকে ছোঁবো বলে। তুমি দেখি প্রেমের সংকেত বুঝতে পেরে আমার দিকে এগিয়ে আসছ। তোমার ঢেউয়ের তালে আমিও এগিয়ে চলে গেছিলাম সেদিন। পাগল হয়েছিল আমার মন ও হৃদয়। তোমাকে এত কাছে পাবো ভাবিনি। সেদিন তোমার সাথে এক নিবিড় আলিঙ্গন হলো। বিশাল আকাশ চোখ মেলে দেখছিল, দুটি মন প্রাণ এক হলো। ওগো সাগর কন্যা, সেদিন থেকে তোমার আমার প্রণয়ের কাহিনী শুরু হলো।